ওয়াও গাইজ, আমি আমার বাস্কেট পেয়ে গিয়েছি। তো চলো কালেক্ট করা শুরু করা যাক। ইয়াস গাইজ, আমি আমার ফার্স্ট ভেহিকলটা পেয়ে গিয়েছি গাইজ। এটা হচ্ছে একটা সুপার ম্যাককুইন কার, রেড কালারের, সাথে চাকাগুলো পিঙ্ক কালারের। তো গাইজ চলো এটাকে আমরা রেখে দিই আমাদের বক্সে। তো গাইজ আমরা আজকে অনেকগুলো টয় ভেহিকল কালেক্ট করে তোমাদেরকে দেখাবো। ইয়াস গাইজ, আমি আরও একটা ভেহিকল পেয়ে গিয়েছি গাইজ। এটা রেড কালারের একটা জিপ কার। দেখো গাইজ, খুবই সুন্দর 4 চাকার। এটা একটা রিমোট কন্ট্রোল জিপ কার। ওয়াও, খুবই সুন্দর, বিল্ড কোয়ালিটি অসাধারণ। তো গাইজ রেখে দিলাম। এরপরে গাইজ যদি আমরা আরও আগাতে থাকি গাইজ, এখানে কিছু একটা দেখতে পাচ্ছি গাইজ। ইয়েস গাইজ, খুবই অসাধারণ একটা বড় সাইজের কন্টেইনার ট্রাক গাইজ, বেন্টনের কন্টেইনার ট্রাক গাইজ, দেখতেই পাচ্ছ 8 চাকার, খুবই অসাধারণ বিল্ড কোয়ালিটি, শক্তপোক্ত প্লাস্টিকের তৈরি। তো আমরা এটাকেও বাস্কেটে রেখে দিই। এরপরে গাইজ যদি আমরা আরও আগাতে থাকি গাইজ, তাহলে হয়তো কিছু গাইজ এখানে ইয়েলো রঙের কিছু দেখা যাচ্ছে। ইয়েস গাইজ, আমরা পেয়ে গেছি একটা ইয়েলো, ব্লু এবং ব্ল্যাক কালার, 3টে কালারের কম্বিনেশনে খুবই অসাধারণ একটা এক্সকেভেটর ট্রাক। খুবই অসাধারণ, একদম রিয়েলিস্টিক একটা এক্সকেভেটর ট্রাক। তো এটাকে আমরা রেখে দিই। এরপরে গাইজ যদি আমরা আগাতে থাকি গাইজ, ওয়াও গাইজ, আমরা আরও একটা ভেহিক্যাল পেয়ে গেছি। এটা হচ্ছে একটা ফায়ার রেস্কিউ ওয়াটার স্প্রে ট্রাক। খুবই অসাধারণ, হোয়াইট অ্যান্ড অরেঞ্জ কালার, 2টি কালারের কম্বিনেশনে। তো গাইজ এটাকে আমরা রেখে দিই। এরপরে গাইজ, ও গাইজ, এখানে খুবই অসাধারণ একটা ভেহিক্যাল দেখতে পাচ্ছি গ্রিন কালারের, এবং এইটা হচ্ছে একটা পুলিশ পাজেরো কার। 4 চাকার অসাধারণ কালার কম্বিনেশনে একটা পুলিশ পাজেরো কার গাইজ। দেখো খুবই অসাধারণ। তো গাইজ এটাকে আমরা রেখে দিই। ও গাইজ দেখো, এইটা হচ্ছে একটা ডাম্প ট্রাক, ব্লু কালারের, একদম সিম্পল চিপ কোয়ালিটির একটা ডাম্প ট্রাক। তো এটাও আমরা রেখে দিই। এরপরে যদি আমরা, ওয়াও গাইজ, আমরা অরেঞ্জ কালারের কিছু দেখতে পাচ্ছি এবং এটাকে আমরা হাতে নিয়ে নিলাম। এইটা হচ্ছে একটা লিমিউজিন কার, অরেঞ্জ কালারের, খুবই চিপ বিল্ড কোয়ালিটির একটা লিমিউজিন কার। তো আমরা এটাকে রেখে দিই। এরপরে গাইজ আমি আরও একটা ভেহিক্যাল দেখতে পেয়ে গেছি গাইজ। এইটা হচ্ছে একটা রেড কালারের স্টিম ইঞ্জিন গাইজ। দেখো খুবই অসাধারণ, গোল্ডেন অ্যান্ড রেড কালার কম্বিনেশনে একটা স্টিম ইঞ্জিন। তো গাইজ এটাকে আমি রেখে দিই। এরপরে ও গাইজ, এইখানে আমি অনেকগুলো ভেহিক্যাল দেখতে পেয়েছি। এটা হচ্ছে একটা রেড কালারের কার, এটা একটা প্রাইভেট কার গাইজ। এরপরে একটা খেলনা মিনি ডাবল ডেকার বাস। তো এটাকে আমরা রেখে দিই। আরও ভেহিক্যাল রয়েছে গাইজ। এই যে একটা এক্সপ্রেস কুরিয়ার ট্রাক গাইজ, ভালো করে দেখো, একটা এক্সপ্রেস কুরিয়ার ট্রাক, এবং আরও একটা ছোট খেলনা ভেহিক্যাল রয়েছে। তো গাইজ এরপরে গাইজ আমি আমার পেয়ে গিয়েছি একটা স্কুল বাস, কার্টুনের স্কুল বাস। এখানে রয়েছে বেন 10, স্পাইডারম্যান, ব্যাটম্যান, খুবই সুন্দর একটা স্কুল বাস। তো এটাকে আমরা বক্সে রেখে দিলাম। ইয়াস গাইজ, আমরা আরও একটা ভেহিক্যাল পেয়ে গিয়েছি গাইজ। এইটা হচ্ছে একটা বাইসাইকেল, খুবই অসাধারণ পিঙ্ক কালার একটা বাইসাইকেল গাইজ। দেখো 4 চাকার, খুবই সুন্দর একটা রিয়েলিস্টিক বাইসাইকেল। তো গাইজ আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততদিন জন্য আল্লাহ হাফেজ।